আর আমাদের অবস্থা দেখেন, আমরা তো পুরো কাদা দিয়ে মনে হচ্ছে গোসল করেছি। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমরা বিলে থেকে কিন্তু সব মাছ নিয়ে চলে আসছি। এগুলো সব হচ্ছে দেশি মাছ, এগুলোকে জিওল মাছ আমরা বলি। এই জিওল মাছগুলো এখন আমরা বড় বড় পাতিলে করে কি করব, পানি দিয়ে রেখে দেব। তাহলে অনেক দিন পর্যন্ত এই জিওল মাছগুলো খাওয়া যাবে। আর জিওল মাছ মানে এত মজার যে বলার বাহিরে। আমাদের কিন্তু জিওল মাছটা খুবই পছন্দের। এখানে কিন্তু ছাতেন মাছ আছে, শোল মাছ আছে বড় বড়। আর আমাদের অবস্থা দেখেন, আমরা তো পুরো কাদা দিয়ে মনে হচ্ছে গোসল করেছি। যেহেতু মাছ ধরার কেউ ছিল না, আমরা দুইজন, আমি আর আমার হচ্ছে ভাতিজি আর আমার মেজো ভাই, আমরা তিনজন মিলেই কিন্তু মাছ ধরেছিলাম। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন, এই মাছগুলো এখন ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, কাদা দিয়ে মাখা ছিল। ধুয়ে এখন এই মাছগুলো এক এক করে আমরা কি করতেছি, শিং মাছ এক জায়গায় রাখা হচ্ছে, মাগুর মাছ এক জায়গায় রাখা হচ্ছে, দেশি কই আরেক জায়গায় রাখা হচ্ছে, কারণ সব মাছ একসাথে রাখা যাবে না। আমার মা খুব সুন্দরভাবে বুঝে বুঝে কোন পাতিলে বা কোন বালতিতে কি মাছ রাখতে হবে এইভাবে রেখে দিচ্ছে। এভাবে এই মাছগুলো না হলেও 15 দিন রেখে আমরা খাইতে পারবো। ফলে দিচ্ছ তো মা? মা খাওয়াবো। এটা সহ্য দাও, তোমার এটা কি কাম? মুখ সব বাজে গেছে আজকে, শরীরটা গরম হয়ে গেছে। হ্যাঁ এই মুখে না ধরে অমুখে ধরছে কম। হাতত কাটা ঘুটবি, কাগজ মাছ আছে। আরে ভিডিও আচ্ছা এই যে আবার তোমার ডাক্তার পরিষ্কার এগুলো সব হচ্ছে মাগুর মাছ, ছাতেন মাছ, শিং মাছ আছে, কিন্তু গোচি মাছ ওঠে নাই। গোচি মাছ বলতে বাইম মাছ। আর এখানে দেখতেই পাচ্ছেন মাছ কাটা হচ্ছে, একজনকে রাখা হয়েছে মাছ কাটার জন্য। আরে গোসল করার আগে উল্টে গেলে কাদু দিয়ে আসতে তো যায়। অনেক মাছ কাটা হচ্ছে, এগুলো আত্মীয় স্বজনদের মাছ দেওয়া হবে।